আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমির ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। যাদের বাজেট 40,000 টাকার আশেপাশে Ryzen 5 5600G এই প্রসেসরে পিসি বিল্ড করতে যাচ্ছেন, ফুল একটা পিসি 22 ইঞ্চি আইপিএস একটা মনিটর সহ এবং ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে, তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে, খুবই স্পেশাল একটা ভিডিও হবে। অনেক ইনফরমেশন আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। আর আপনাদের সবার কাছে চিন্তা করে টোল অফারটা আজকে আমি সাজিয়েছি 38,850 টাকা দিয়ে Ryzen 5 5600G এই প্রসেসরটা দিয়ে এবং 22 ইঞ্চি একটা মনিটর সহ। তো বন্ধুরা, এই প্রসেসরের সাথে অন্যান্য কি কম্পোনেন্ট রেখেছি আপনাদের পছন্দের, চলোটি দেখে নিই। AMD Ryzen 5 5600G সিসকো 12 90dB ক্যাশমির রেডিয়নের গ্রাফিক্স সহ এই প্রসেসর রেডি করা আছে। আমার হাতে যেই প্রসেসরটা দেখতে পাচ্ছেন, আনঅফিসিয়াল একটা প্রসেসর দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। আনঅফিসিয়াল নিয়ে কোনো প্রবলেম না, যেহেতু অফিসিয়ালের সাথে আনঅফিসিয়ালের প্রাইসের ব্যবধানটা অনেকটাই, বাড়তি টাকা দিয়ে আপনারা অন্য একটা ডিভাইস দিতে পারবেন, অন্য একটা ভালো প্রোডাক্ট এই পিসি বিল্ডে অ্যাড করতে পারেন। তাতে করে আপনি পুরো পিসির পারফরমেন্সটা অনেকটাই বেটার হয়ে যাবে। আপনারা নিশ্চিন্তে আনঅফিসিয়াল দিয়ে পিসি বিল্ড করতে পারেন, কোনো সমস্যা নেই। 370 থাকবে, যেহেতু বলে থাকে যে প্রসেসর কখনই নকল হয় না, অলওয়েজ অরিজিনাল হয় এবং অরিজিনাল প্রসেসর দিয়ে পুরো বিলটা আজকে আমি সাজিয়েছি। Ryzen 5 5600G এই প্রসেসরটা আনঅফিসিয়াল প্রসেসর দিয়ে এবং খুব দারুণ প্রাইসিং করে এই পিসি বিল্ড আমি ইনক্লুড করেছি। প্রসেসরের পাশাপাশি খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছে, যেহেতু ইউজাররা প্রচুর কোয়েরি করেন এই মাদারবোর্ডটার এবং প্রচুর পিসি বিল হয় এই মাদারবোর্ডটা দিয়ে। ইউজারদের কথা চিন্তা করে আমি এই মাদারবোর্ডটা দিয়ে অফারটা নিয়ে আসছি। MSI ব্র্যান্ডের MSI A520MA Pro এই মডেলের মাইকিউরের সেটা মাদারবোর্ড দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। একটা M.2 স্লট, দুইটা র্যাম স্লট, HDMI এবং DBA পোর্ট সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে। গ্লোবাল ভার্সনটা মাদারবোর্ড হবে, 370 থাকবে। খুব ভালো একটা প্রাইসিং করে এই মাদারবোর্ডটা পিসি বিল আমি ইনক্লুড করেছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। অনেক দিন এই র্যামটা নিয়ে আমি আপনাদের সামনে রিভিউ নিয়ে আসি নাই, বাট যেহেতু ফাইনালি আবারও বাজারে অ্যাভেলেবেল হয়েছে, এই জন্য এই র্যামটা নিয়ে আবারও চলে আসছি। টিম ব্র্যান্ডের টিমের ইলিট প্লাস রেড এই মডেলের 8GB 32 মেগাহার্টজ একটা গেমিং র্যাম দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। লাইফটাইম ওয়ারেন্টি থাকবে, রেড হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে এবং আগের তুলনায় এই র্যামের দামটাও অনেক কমে গিয়েছে। আপনারা বাজারের মধ্যে এই র্যামটা এখন পেয়ে যাবেন, পারফরমেন্স অনেক ভালো। টিমের ইলিট প্লাস রেড 8GB 32 মেগাহার্টজের গেমিং র্যাম দিয়ে আজকে পুরো বিলটা আমরা সাজিয়েছি। বন্ধুরা, খুব দারুণ একটা NVMe এই বিলটা আজকে আমি ইনক্লুড করেছি। এরাটা ব্র্যান্ডের এরাটা লিজেন্ড 710 এই মডেলের 256GB একটা NVMe দিয়ে পুরো বিলটা আজকে আমি রেডি করেছি। অন্যান্য NVMeগুলো থেকে, যেমন HP, কিংসম্যান বা অন্যান্য যে NVMeগুলো আছে আপনারা রেগুলার নিচ্ছেন, তা এই NVMeগুলো থেকে এরাটার NVMe-তে রিডার স্পিড একটু বেশি পাবেন। অফিসিয়াল একটা NVMe হবে এবং পারফরমেন্সটা অনেক ভালো, লুকসটা সুন্দর, হিটসিং সহ এই NVMe-টা রেডি করা আছে। 370 থাকবে, অফিসিয়াল একটা NVMe হবে। এটা একটা লিজেন্ড 256GB এই NVMe-টা পিসিবিল আমি ইনক্লুড করেছি। NVMe-র পাশাপাশি খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেহেতু আমি অনেক পিসি দিচ্ছি, এই পাওয়ার সাপ্লাই দিয়ে কোনো কমপ্লেন নাই। ইউজাররা খুবই পছন্দ করছেন এই পাওয়ার সাপ্লাইটা, এই জন্য আবার এই পাওয়ার সাপ্লাই নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ভেলোডপ ব্র্যান্ডের ভেলোডপের 250 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। রিয়াল 250 ওয়াটের পাওয়ার সাপ্লাই হবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে এবং যারা 1500 থেকে 1700 টাকার মধ্যে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই চান 250 রিয়াল ওয়াটের, তাদের জন্য ভেলোডপের এই পাওয়ার সাপ্লাইটা আদর্শ পছন্দ হবে, অনেক ভালো পারফরমেন্স পাবেন। ভেলোডপের 250 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই পিসিবিল আমি রেখেছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। অনেক পিসিবিল হচ্ছে, অনেক ইউজার আমার কাছ থেকে পিসি নিচ্ছেন এই কম্পিউটার কেসটা দিয়ে। গেম পাওয়ার ব্র্যান্ডের গেম পাওয়ারে R0 এই মডেলের মিড টাওয়ারের কম্পিউটার কেস দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। সামনে গ্লাস, সাইডের টেম্পার গ্লাস, সামনে এবং পিছনে মিলে 4টা RGB চেঞ্জিং ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। এই কম্পিউটার কেসের এক্সট্রা একটা ফিচার হচ্ছে যে এই কেস ফ্যানের লাইটগুলো চেঞ্জিংয়ের পাশাপাশি অফ করে রাখতে পারবেন। অনেক ইউজাররা এই ধরনের কম্পিউটার কেস চান, কেস ফ্যানের লাইটগুলো অফ করে রাখার প্রয়োজন বোধ করেন, এই জন্য আমি এই কম্পিউটার কেসটা সবাইকে রিকোয়েস্ট করে নেওয়ার জন্য এই সুবিধাটা আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন এবং 3000 টাকার আশেপাশে আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। বন্ধুরা, কম্পিউটার কেসের পাশাপাশি খুব দারুণ একটা মনিটর দিয়েছে, যেহেতু আমি ভিডিও শুরুতে বলেছি যে আমি ফুল একটা ভিডিও নিয়ে আসছি আজকে, কিবোর্ড মাউস মনিটর সহ 22 ইঞ্চি একটা মনিটর দিয়ে আজকে পুরো বিলটা সাজিয়েছি। দাহোয়া ব্র্যান্ডের, আপনারা জেনে খুশি হবেন, দাহোয়া ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, অনেক সিসিটিভির আইটেম আছে এই ব্র্যান্ডের। US-এর একটা ব্র্যান্ড, যেহেতু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং যে কোনো ধরনের পেরিফেরালস দাহোয়ার আছে, পারফরমেন্স অনেক ভালো, এই জন্য আমি দাহোয়ার এই মনিটর দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। যারা IPS একটা মনিটর চান 9 থেকে 9,500 টাকার মধ্যে, দাহোয়ার এই মনিটরটা একটা আদর্শ পছন্দ হবে। চোখ বন্ধ করে এই মনিটর দিয়ে পিসিবিল করবেন, নিশ্চিন্তে নিয়ে যাবেন, পারফরমেন্স অনেক ভালো পাবেন। 75 হার্টজ HDMI এবং BGA পোর্ট সহ এই মনিটরটা রেডি করা আছে। 370 থাকবে, অফিসিয়াল একটা মনিটর হবে। আর মজার একটা দিক হচ্ছে যে এই মনিটরের সাথে সুন্দর একটা পোলো টি শার্ট আপনারা পেয়ে যাবেন। যারা আমার থেকে পিসি বিল করবেন অবশ্যই মনিটরের সাথে এই টি শার্টটা বুঝে নেবেন, সুন্দর একটা টি শার্ট গিফট আছে এই মনিটরের সাথে। বন্ধুরা, খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছে IMS ব্র্যান্ডের। IMS-এর N300 এই মডেলের কিবোর্ড মাউসের একটা গেমিং
কম্বো সেট দিয়েছি, প্রচুর পিসি বিল হয়, কম বাজারের একটা ভালো কিবোর্ড মাউসের কম্বো সেট আপনারা পেয়ে যান, 1 ইয়ার ওয়ারেন্টি থাকবে। 38,850 টাকা দিয়ে Ryzen 5 56 জিরো এই প্রসেসরটা দিয়ে পুরো বিলটা আজকে আমি সাজিয়েছি। 22 ইঞ্চি একটা আইপিএস মনিটর দিয়ে। নিশ্চয়ই আপনারা এই কম্পোনেন্টগুলো অনেক পছন্দ করবেন এবং প্রাইসটাও অ্যাফোর্ড করতে পারবেন। যারা এই বাজারের মধ্যে একটা পিসি নিতে চান চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। অবশ্যই যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে লেভেল 4 লিফটে চ্যাট, সুভাষ সরকার আইসিডি ভবন, নীলফামারী, ঢাকা। সপ্তাহে ছুটির দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য সরাসরি শোরুম ভিজিট করতে, প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কোরিয়ার অর্ডার করতে পারেন। যারা ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি 2.0 এই ইউটিউব চ্যানেল দুটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। অনেক ইনফরমেশন আপনারা এই ভিডিওগুলো থেকে পেয়ে যাবেন, অনেক উপকার হয় আপনাদের। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।